হ্যালো ফ্রেন্ডস, লাভা কোম্পানি এই প্রথমবারের মতো মার্কেটে নিয়ে আসলো 4G কিপ্যাড মোবাইল। দেখুন এখানে সিম্বল দেওয়া আছে 4G লাভা অ্যাকশন 4G। এটিতে আপনি জিও সিম ইউজ করতে পারবেন এবং ইউটিউব ব্রাউজ করতে পারবেন। ফোনটির দাম খুব একটা বেশি নয়, দেখুন এখানে এমআরপি লেখা রয়েছে মাত্র 2099 টাকা। আর ফোনটির যে স্পেশাল ফিচার্সগুলো রয়েছে সেগুলো হচ্ছে 4G নেটওয়ার্ক সাপোর্টেড, কন্ট্যাক্ট আইকন অ্যান্ড ফটোস, memory card supported up to 32 GB, পুফিং ক্লাউড ওএস ফর এন্টারটেনমেন্ট, আদার্স ব্লুটুথ সাপোর্ট রয়েছে, ওয়্যারলেস এফএম রয়েছে, অটো কল রেকর্ডিং, ইনপুট ল্যাঙ্গুয়েজ সাপোর্টে ইংলিশ, হিন্দি, গুজরাটি, কানাডা, মারাঠি, তামিল এবং তেলেগু আছে। এদিকে 1 ইয়ার রিপ্লেসমেন্ট রয়েছে, লাভা ব্র্যান্ডিং, এমন কোনো কিছু নেই। আর এটার ফুল ভিডিও পেতে হলে আমাদের ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে ফুল ভিডিওর, সেটা দেখতে পারেন আপনারা চাইলে, যেখানে ফোনটিকে আমরা আনবক্সিং করে জিও সিম করে অ্যাক্সেস করে দেখাবো। তো গাইস, ভিডিওটি কেমন লাগলো